কারা কারা দীক্ষা নিয়েছেন একটু হাত তুলুন তো। কারা দীক্ষা নিয়েছেন? যাক, যারা দীক্ষা নিয়েছেন গুরুদেবের কাছে মন্ত্র পেয়েছেন তাদের চরণে আমার শত কোটি প্রণাম। যারা দীক্ষা নেননি অবিলম্বে বাবা দীক্ষা নেবেন। কারণ অদীক্ষিত ব্যক্তির অবস্থা কেমন জানেন? ফুটো কলসির মতো। সেটা কেমন? ফুটো কলসিতে যতই জল ঢেলে ভর্তি করেন না কেন বাবা, কলসি ভর্তি হবে মা? কলসি ভর্তি হবে না, সব জল সেই ফুটো দিয়ে বের হয়ে যাবে। সেইরূপ অদীক্ষিত ব্যক্তি যতই ধর্মকর্ম করুক, যতই হরিনাম করুক, যতই দান ধ্যান করুক, সকল কর্ম তার বিফলে যাবে। তার দীক্ষা নেওয়ার প্রয়োজন। আর দীক্ষা নিয়ে কি করতে হবে? গুরুদেব যে মন্ত্র দেবেন সেই মন্ত্র জপ করতে হবে। আর শুধু মন্ত্র জপ করলে হবে না বাবা, কি করতে হবে গো? সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সর্বশাস্ত্রে কয় সাধু সঙ্গ লওয়া মাত্র অন্তরে কৃষ্ণ ভক্তি হয়। হরি বল, হরি বল, কৃষ্ণ ভক্তি হয়। কথায় বলেছে সংসর্গ বহুব দোষ, সংসর্গ বহুব গুণ। সংসর্গের দোষে পড়ে বাবা অনেক সাধু তারা চোর হয়ে যায়, আবার সংসর্গের গুণে পড়ে অনেক চোর তারা সাধু হয়ে যায়। তাই বাবা সৎসঙ্গের প্রয়োজন। তার উপমা একটা দিচ্ছি। আচ্ছা মা, আপনাদের এদিকে আমি আসার সময় দেখছিলাম বেশ গরু চড়ছে। এদিকে গরু আছে অনেক, তাই না? তো যাই হোক, আমাদের ওই এলাকায় বাবা একদম গরু উঠে গেছে। তা গোধনকে মানুষ করা বড় পুণ্যের কাজ। তো একদিন এক গোবরে পোকা, ভালো করে শুনুন কথাটা, গোবরে পোকা গোবরে বসে বসে মনে মনে চিন্তা করছে, একঘেয়ে গোবরের রস আর ভালো লাগছে না, একঘেয়ে গোবরের রস আর ভালো লাগছে না। হে গোবিন্দ, আমিও তো তোমার সন্তান, তা ভালো মন্দ কিছু পাবো না? এইভাবে চিন্তা করছে। হঠাৎ দেখলো গোবরের পাশ দিয়ে ওমা কতগুলো মৌমাছি গুনগুন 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 করতে করতে যাচ্ছে। গোবরে পোকা বলছে, ও বন্ধু দাঁড়াও দাঁড়াও, তোমরা দেখেছি প্রত্যহ সকালবেলা এই গোবরের পাশ দিয়ে গুনগুন করতে করতে যাও, আবার সন্ধ্যার সময় এই রাস্তা দিয়ে তোমরা বাসায় ফিরে আসো। আচ্ছা বন্ধু, তোমরা কোথায় যাও গো? শোনো বন্ধু, আমাদের গ্রামের শেষ প্রান্তে এক জমিদার বাবুর বড় পুষ্করিণী আছে। সেই পুষ্করিণীতে অসংখ্য পদ্ম ফুল ফোটে। আমরা রোজ সকালবেলা গিয়ে সেই পদ্মের বক্ষে বসে পদ্মের মধু মনের সুখে পান করি, আর পরাগ নিয়ে গায়ে মাখামাখি করি। আর সন্ধ্যার সময় যখন পদ্মগুলো মুদিত হয়ে যায়, তার অগ্রে মধু আহরণ করে বাসায় ফিরে আসে। তখন গৌড়ে বোকা বলছে, ও বন্ধু একটা কথা বলবো, আমার না একঘেয়ে ওই গোবরের তিতো রস আর ভালো লাগছে না, কালকে আমাকে নিয়ে যাবে গো? তা বলছে ঠিক আছে, তাহলে ভোর ভোর তুমি উঠে বসে থাকো, ভোর ভোর কিন্তু তোমাকে নিয়ে যাব। কেমন? গোবরে পোকার নয়নে তো নিদ্রা নাই, কখন সকাল হয়, কখন সকাল হয়। সকাল হলো, গোবরের পাশে চুপ করে বসে আছে, আর মৌমাছিরা গুনগুনি গুনগুনি করতে করতে উড়ে উড়ে চলে যাচ্ছে। গোবরে পোকা বলছে, ও বন্ধু বন্ধু বন্ধু, আমার নিয়ে যা, আমার নিয়ে যা পদ্মের মধু পান করিতে, আমার নিয়ে যাও। হরি হরি, আমায় নিয়ে যা।
আমায় নিয়ে যা আমার নিয়ে যা, আমার নিয়ে যা, পদ্মের মধু পান করিতে আমার নিয়ে যা। বন্ধু আমায় নিয়ে যা আমায় নিয়ে যা পদ্মের মধু পান করিতে আমায় নিয়ে যা। বন্ধু আমি অতি অধম কি আমার পানে যা, আমি অতি অধমতি আমার প্রাণে চা। আমি অতি অধম কি আমার পানে যা, আমি অতি অধমতি আমার প্রাণে চা। আমার নিয়ে যা, আমার নিয়ে যা, পদ্মের মধু পান করিতে আমার নিয়ে যা। উলুধ্বনি হরি হরি বল। আমায় নিয়ে যা ওগো বন্ধু আমায় নিয়ে যা নিয়ে যা ওগো বন্ধু আমায় নিয়ে যা আমায় নিয়ে যা আমায় নিয়ে যা। এই যে কি বলি, আরে তোমার কথা একদম ভুলে গেছি গো। আচ্ছা তোমার নিয়ে যাবো বলেছিলাম না, তা চলো আমাদের সঙ্গে চলো। ও বন্ধু আমি তো উঠতে পারি না, ও তুমি আবার উঠতে পারো না। ওরে ভাই, আরে তোর তবে ঠান্ডা ঠান্ডা দেহ আছে, তুই এক কাজ করে এই গোবরে পোকাকে নিয়েছ, গোবরে পোকাকে স্কন্ধে নিয়ে একটা মৌমাছি কি করলো, পুষ্করিণীর কাছে গিয়ে একটা বড় পদ্ম খুলে দেখে ওমা সেই পদ্ম খুলে গোবরে পোকাকে ছেড়ে দিয়েছে। ও বন্ধু তুমি মনের সুখে মধু পান করো, আর আমরা যাওয়ার সময় তোমাকে যেমন পিঠে করে এনেছিলাম আবার পিঠে করে নিয়ে তোমাকে বাড়ি যাব। গোবরে পোকা তো পদ্ম খুলে বসে ওমা মৃদুমন্দ বাতাস বইছে, পদ্মটা দুদুল মানে দুলছে, সবে মাত্র একটু মধু পান করেছে, কি শান্তি কি তৃপ্তি। এইভাবে কি করলেন, সারাটা দিন প্রাণ ভরে মধু পান করলেন। মধু পান করতে করতে যখন সন্ধ্যা হয়ে গেল, পদ্মগুলো আস্তে আস্তে মুদির হয়ে গেল। মৌমাছিরা তারা তো জানে নিতু নিতু আসে, তারা কি করলো, সেই স্থান ত্যাগ করে বাসায় ফিরে গেল। কি সর্বনাশ রে ভাই, সেই গোবরে পোকাকে তো আনা হলো না। এখন কি হবে, আজকে তো আর কিছু করার নাই, কালকে যখন আবার যাব ওকে নিয়ে আসো। তারপরের দিন মৌমাছিরা আবার কি করলেন গোমা, সেই পুষ্করিণীর কাছে গেলেন,
পুষ্করিণীর কাছে গিয়ে দেখলেন সর্বনাশ, একটাও ফুল নাই, কেবলমাত্র তন্তু অর্থাৎ ডাঁটাগুলো পড়ে আছে। এমন কি করে হলো? আসল সেই দিনটি ছিল কোজাগরী পূর্ণিমার দিন। মৌমাছিরা যাওয়ার অগ্রে এক মালি ভোরবেলা এসে সমস্ত ফুলগুলো কেটে নিয়ে বাজারে নিয়ে চলে গেল। এক ধনী ব্যক্তির বাড়িতে হবে লক্ষ্মী নারায়ণের সেবা, সে সমস্ত ফুলগুলো কিনে বাড়ি নিয়ে গেলেন। আর সন্ধ্যার সময় ব্রাহ্মণ এসে একটা বড় দেখে পদ্ম ফুল ফুটিয়ে লক্ষ্মী নারায়ণের চরণে দিল। তাতেই ছিল সেই গোবরে পোকা। নিতাই গৌর হরি হরি। সেই গোবরে পোকা মনে মনে চিন্তা করছে, আমি সাধু সঙ্গ করেছিলাম বলে আকণ্ঠ ভরে মধু পান করলাম, আবার এই লক্ষ্মী নারায়ণের চরণে ঠাঁই পেলাম। হে গোবিন্দ, বহু পুণ্য ফলে তোমার চরণ যুগল যখন পেয়েছি, এই চরণ ছাড়া তুমি আর আমার করো না। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয়দা আশ্রিত জনে। হে গোবিন্দ হরি হরি বল। চরণে, হে গোবিন্দ রাখো চরণে, গঙ্গা ঝরে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ সে। গঙ্গার ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ যে। গঙ্গা ঝরে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ যে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ যে। কিতাব জানা হর হে শ্রী হরি, এ কিতাব যারা হর সে হরি, এ কিতাব জানা হর হে শ্রী হরি, এ কিতাব যারা হর সে হরি, দেখো অর্জুন সিদ্ধ নয়নে, রাখো চরণে, নিতাই গৌর হরি হরি বল। হে গোবিন্দ রাখো
ফিরা তোমার দুয়ারে হাত পাতে ডোরি ফিরাবে কি ফিরাবে কি তুমি দেখা চাহিলে মানুষ নাকি ফিরা তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি তুমি তা ভিক্ষা চাহি মানুষ নাকি ফিরা তোমার দুয়ারে হাত পাতিল ফিরাবে কি তুমি তা ভিক্ষা চাহিলে মানুষ নাকি ফেরা তোমার দুয়ারে হাতে পাতিল যে ফিরাবে কি তুমি তা তব চরণ ধরিয়া ডুবে মরি যদি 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 প্রভু রবে কলঙ্ক ভুবনে রাখো চরণে নিতাই গৌর হরি হরি চরণে হে গোবিন্দ রাখো চরণে এইভাবে সারা রাত্রি গোবরে পোকা লক্ষ্মী নারায়ণের চরণ ধরে অঝরে নয়নে কাঁদছে। দেখতে দেখতে সারা দিন আবার চলে গেল। সন্ধ্যার সময় লক্ষ্মী নারায়ণ ঘট সমস্ত ফুল নিয়ে আজ গঙ্গার জলে বিসর্জন করল জমিদার বাবু। সেই গঙ্গার জলে পড়ে সেই গোবরে পোকা কীট জনম থেকে উদ্ধার পেয়ে গেল। নিতাই গৌর হরি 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 বল হরি হরি বল।